হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে ওয়েলকাম করছি আমাদের আরেকটি টোটো মিনি ব্লগে। আমরা আজকে টোটো করতে করতে চলে এসেছি খাগড়াছড়িতে, এবং খাগড়াছড়ি থেকে আমাদের গন্তব্য হচ্ছে সাজেকে। একটু জানিয়ে রাখি, আমরা ময়মনসিংহ থেকে খাগড়াছড়ি পর্যন্ত এসেছি শান্তি পরিবহন দিয়ে, এবং আমাদের পার পার্সন লেগেছে 1000 টাকা করে। এবং এখান থেকে আমরা যেটা করছি সেটা হচ্ছে একটা সিএনজি রিজার্ভ করে আমরা সাজেকে যাচ্ছি, এবং এই ক্ষেত্রে আমাদের খরচ পড়েছে 6000 টাকা। তো চলুন, আমরা যেহেতু ময়মনসিংহ থেকে খাগড়াছড়ি আসার যে জার্নিটা আছে এটা আমরা আজকে ক্যামেরাবন্দি করিনি। আমরা এই খাগড়াছড়ি থেকে সাজেকে যাওয়ার যে রাস্তাটুকু আছে সেটাতে আমরা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়াই, চলুন যাত্রা শুরু করা যাক। আমরা চেকপোস্টের এখানে চলে এসেছি। এখানে মোটামুটি আমাদের 1 আওয়ারের মতো ওয়েট করতে হবে। টাইম হয়ে গিয়েছে, আর এখানে আমরা হালকা পাতলা জাস্ট একটু স্ন্যাক্স বা একটু চা এখানে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে সাজেকের উদ্দেশ্যে ফাইনালি রওনা দেওয়ার পালা। আমরা বাগাইহাট চেকপোস্ট পার করে আমরা সাজেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর যেহেতু আমরা মাত্র 2 জন, তাই আমরা সিএনজি নিয়ে যাত্রা শুরু করলাম। যারা গ্রুপ হিসাবে আসেন তাদের ওই বিভিন্ন ধরনের গাড়ি আছে, বা নিচের বাইকে যারা আছেন তারাও বাইকে নিয়ে যায়। তবে আমি মনে করি, আমি বেশ অনেক দিন ধরে বাইক চালাই, কিন্তু আমি মনে করি বাইক না নিয়ে আসাটাই ভালো, কারণ বাইকের অবস্থা দফা রফা হয়ে যাবে এরকম রাস্তায়। বাইকটা আসলে আমরা যারা সমতলে চালাই তাদের কাছে একটু টাফও হবে, তবে ওইটা মানায় নেওয়া যাবে। কিন্তু রাস্তার যে কন্ডিশন, মানে পাহাড়ের উপর উঠতে হবে যেভাবে, বাইক না নিয়ে আসাটাই ভালো। আর এখানে আসার পরে বাগাইহাট যে চেকপোস্টটা আছে, যেখান থেকে আমাদের সবাইকে মানে দল বেঁধে রওনা দেওয়ার জন্য বলবে, এইখানে এসেই আপনার মনটা খারাপ হয়ে যাবে। এই করতে পারবেন না, ওই করতে পারবেন না, মহিলা তারা একটা লেকচার দিবে। ইভেন আপনাদেরকে এই যে বাগাইহাট থেকে যে সামনে যে বাজার আছে, ওই বাজারটাতে পর্যন্ত আপনি ঘুরতে পারবেন না, তাদের বিরাট সমস্যা। পরে অবশ্য সিএনজিওয়ালা আমাদেরকে বললো যে ওদের যে ক্যান্টিন আছে ওইখানে বিক্রি কম হয়ে যাবে তো বাজারে গেলে, এই জন্য ওরা ওইভাবে দেয় না, আর একসাথে যাতে ছাড়তে পারে। বাজারে চলে গেলে তো সবাই চলেই গেল। দেখতে দেখতে আমরা সাজেকে চলে আসলাম। যাই হোক, কিন্তু এই রাস্তাটা খারাপ না, যেতে যেতে আমাদের ভালোই লেগেছে। দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। আজকের মিনি ব্লগ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।